এই হেলমেট কি লোকটির মাথাকে ইট থেকে বাঁচাতে পারবে? শুরু করছি প্লাস্টিক বল দিয়ে। সব বল ফেলানো শেষ। লেভেল 2 ওয়াটার বেলুন। ভালোই হলো, আমি এমনিতেই 2 দিন গোসল করিনি। লেভেল 3 ফুটবল। মেসির জন্য সাবস্ক্রাইব করো আর রোনালদোর জন্য লাইক করো। কি বললা ব্রো? মেসি রোনালদো সবার বাপ। কি বললা তুমি? আজ তোমার খবর আছে। রোনালদোকে তোমরা হিংসা করো কেন? লেভেল 4 মার্বেল। এটা কিন্তু খুবই ভয়ঙ্কর। এগুলো তো আমার সব গায়ে এসে বললো, একটাও তো হেলমেটে পরে নাই। সর্বশেষ রাউন্ড পাথরের ইট। এক সাইডে আছে দুধ, অন্য সাইডে আছে মদ। তুমি কি খাবে? যদি দুধ খাও তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই পাথর আমার মাথার উপর পড়লে তো আজকে আমি শেষ।